হাই গাইস, এগুলো আমার খামারের বেবি। এই যে দেখুন, প্রতিটা খামারের ভবিষ্যৎই হচ্ছে সুস্থ সবল বাচ্চা। দেখুন, ছাগলের সঠিক যত্ন করলে তাতে সুস্থ সবল বাচ্চা অবশ্যই পাওয়া যায়। আর আমি যে একটা ভুল করছি সেটা হচ্ছে আপনাদের কাছে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে ফার্স্ট টাইম যেই ফিমেল ছাগলটা ডাক আসবে বা প্রেগনেন্ট হবে, ওটা হচ্ছে অন্তত 1 বছর বয়স হওয়ার পরে, মানে দাঁতার পরে ওটারে বীজ দিবেন। কারণ 1 বছরের আগে বীজ দিলে ওর বাচ্চা তেমন ভালো হয় না এবং বিভিন্ন প্রবলেমে পড়তে হয়। বিয়ানোর পর দেখা যায় দুধ পাওয়া যায় না, চেহারা খারাপ হয়ে যায়। এই জন্য অবশ্যই 1 বছর বয়স হওয়ার পরে বীজ দিবেন। প্লিজ গাইস, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হন প্লিজ। আপনাদের সাপোর্ট পেলেই আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ হব। প্লিজ সবাই আমাকে একটু সাহায্য করুন। ইচ্ছে শক্তি বাড়ানোর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি প্রতিদিন আমার খামারের ভিডিও আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর খাচ্ছে। দেখুন, এইটা ফিমেল বাচ্চা। এই যে আমার বড় 5টা ফিমেল, আমাদের 4টা বাচ্চা দিয়েছে, 4টা বেবি হয়েছে, আর একটা 2 একেই দিয়ে দেবে, রিসেন্ট দিয়ে দেবে 2-1 দিনের মধ্যে। দেখুন কত মজা করে কাঁঠাল পাতা খাচ্ছে। এই যে আমার গুড্ডু সোনাও খাওয়া শিখে গেছে। ওর একটা সঙ্গে বোন ছিল, বোনটা মারা গেছে হওয়ার পরে হঠাৎ করেই। দেখুন এই যে এগুলা আমার ফার্স্ট বাচ্চা দিছে, এই একটা বাচ্চা দিছে, আর হচ্ছে এই যে এই 2টা আমার বড় দ্বিতীয়বার বাচ্চা দিছে, আর এই কালোটা পাশের এই যে জিবি বের করছে, এটা বাচ্চা দিবে। এই যে ওর বাচ্চা দেওয়ার সময় হয়েছে। এই যে এটা 2টা বাচ্চা দিয়েছিল ফার্স্ট টাইমে, তো একটা বাচ্চা টিকাইতে পারিনি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সকল খামারির কাছে, কেউ ফার্স্ট প্রেগনেন্টের যেই ফিমেল ছাগল তাকে অন্তত 1 বছর বয়স বানানোর পর বীজ দিবেন, না হলে সেই ছাগল থেকে ভালো রেজাল্ট পাওয়া যায় না। আমি প্র্যাকটিক্যাল প্রমাণ, আমার খামারেই প্রমাণ হয়ে গেছে। কারণ না দাঁতলে 6 মাস 7 মাস কিংবা 8 মাসে যদি একটা ছাগলকে বীজ দেওয়া হয় বা ধরানো হয়, তাহলে দেখা যাবে যে চেহারা ভালো থাকবে বিয়ানোর আগে, পরে যেয়ে রেজাল্ট খারাপ হয়ে যাবে, ছাগলটা দুর্বল হয়ে যাবে, আর বাচ্চাও তেমন দুধ পাবে না। এই জন্য 1 বছর বয়স হওয়ার পরে আপনারা ছাগলকে বীজ দেবেন। তাহলে দেখা যাবে যে ছাগলের গঠনও ভালো হবে, উচ্চতা ভালো হবে, দুধ বেশি পাওয়া যাবে। এজন্য অবশ্যই ছাগলকে 1 বছর বয়স হওয়ার পরে বীজ দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ।